ওকে ওই মাছ আসছে কয়টা খেয়াল দিচ্ছ বেচবি 100 টাকা মন দিয়ে না 200 টাকা তোর ইসা মাছ খাস না খাই না আমারও অর্ধেক দিয়ে অর্ধেক নিলে 150 টাকা লাগবে এটা আল্লাহর কিনা না ক্যামেরা গাড়া গেল তুই ওয়েস করলাম বড় কম কষ্ট তুই টেস্ট কি করে দে আই বলছি তুই তো ইয়ার শুকর তো কসলা দিনো মাছ ধরে না ওইসব তো নিয়ে আসতে রে আজকে বেলুন মালদা না মা ঘর ঢুমু হ্যাঁ নেটা দিয়ে কেছে একটা মাছ লই এই আজ নে মাছ দিতে ওই মাছটি আমার ইয়ার ড্যাগের মধ্যে দিয়ে গেল আমার বালতিটার মধ্যে ওইসব কতলা দে এতলা খাইবো তোর পুত্র দ্বারা তো আটকাইলো টান দিবি থাম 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 করে হাল দে আবার দহরে হ্যালো আমি আজকে সকালে নবীরে বলে আমি তো বড় বড় মজা আছে স্যার কি আছে ওকে আচ্ছা এই বিড়ুড়ি যে করতেছ তো আমার টেয়ারি ভাইলে দিবি নি এটা আমি কইরা লোক না হ্যাঁ এটা কইরা ও সালুনটা লয়ে যা খানি নিয়ে দিছে দিয়া কবি তো করতেছ না দিনামা করো না গুলা কিছু সামনে বড় লোক আনবে দেয়া যায় হিরো লোক না রাখছি কারণ দেয়া যায় হিরো লোক না রাখছি পারিস্টিং পারি বাইং মাছ আছে আরে এনতে জাহিল না একটা জাহিল যেটা কইরা সাবিলে বাচ্চা দিলে বনা সাইজ কি সুন্দর কি করবে দেখি মাথা খারাপ পর্ব কইরা দেবে আরেকটা কোন সালুন ল নাম নে যেটা কইরা না সুতনি গান্ডুটা কই গন সালুনটা ল একের মাছ একের 10-এর মাছ কইরা দেব আটটি বড় বড় না বাবা তা ফিরিরা দাম ফেলি ওই